হ্যালো বন্ধুরা, আমরা আগের পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম পরিবেশ পোর্টালে কিভাবে রেজিস্ট্রেশন করতে হয়। আজকে আমরা দেখাবো যে পার্ট টুয়ে পরিবেশ পোর্টাল থেকে আমরা অ্যাপ্রুভাল কি করে করতে হয়। কিন্তু অ্যাপ্রুভাল করার আগে আমাদের কিছু প্রবলেম হচ্ছে, অনেকেরই প্রবলেম হচ্ছে এটি স্টেট অ্যান্ড ডিস্ট্রিক্ট আমাদের অন্য স্টেট দেখাচ্ছে, ওয়েস্ট বেঙ্গল স্টেট দেখাচ্ছে না। আমরা আজকে এই স্টেট অ্যান্ড ডিস্ট্রিক্ট কী করে চেঞ্জ করতে হয় এটি একটি পদ্ধতি আছে, সেটি আমি আজকে আপনাদেরকে দেখাবো। এবং এটা আমরা নিজেরা থেকে চেঞ্জ করতে পারবো না, এটা যারা অফিসাররা আছে পরিবেশ পোর্টালে যারা বসে আছেন তারাই করতে পারবেন। তার একটা প্রসেস আছে, সেই প্রসেসটা আমি আজকে খুব সহজভাবে দেখাবো। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন, যারা জানে না তাদের সাথে শেয়ার করবেন এই ভিডিওটি। এর পরের ভিডিওটি আমরা কি করে লাইভ স্পিসিস অ্যাড করতে হয় এবং পরিবেশ পোর্টালে গিয়ে অ্যাপ্রুভাল কি করে করতে হয় সেটি আমি দেখাবো। পাখি কি করে রেজিস্ট্রেশন করে আমরা কাগজটি সামনে রাখতে পারি সেই বিষয়ে নেক্সট ভিডিওতে আমরা দেখাবো, সেটি হবে পার্ট 3। আমার এই ভিডিওটি সবার সাথে শেয়ার করবেন, যারা জানে না তাদের সঙ্গে শেয়ার করে দেবেন। এবং আমার এই ভিডিওটি কিছু জানাবার থাকলে আপনারা অতি অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে আমরা দেখে আসি। গুগলে যাব, সবার প্রথমে এসে আমরা সবার প্রথমে লিখব পরিবেশ পোর্টাল। এই পরিবেশ পোর্টাল লিখে আমরা সার্চ করব। সার্চ করে আমাদের পরের পেজে নিয়ে আসবে। আমাদের এই সবার প্রথমে লেখা আছে যেটি পরিবেশ পোর্টাল, এটা আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আমাদের পরিবেশ পোর্টালের পেজে নিয়ে আসবে। আমরা একটু নিচের দিকে নামবো। সবার প্রথম দিনে আমরা করেছিলাম নিউ রেজিস্ট্রেশন, এটা আমরা করেছিলাম। আজকে আমরা তোমাদেরকে দেখাবো রেজিস্ট্রেশন দিয়ে করে আইডি অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে আমরা লগ ইন করবো এই পরিবেশ পোর্টালে। চলুন তাহলে আমরা লগ ইনে ক্লিক করে আমরা লগ ইনটা করে আসি। আমাদের লগ ইন করে দেওয়ার পর আমাদের পরের পেজে নিয়ে আসলো। আমরা পরের পেজে আসার পরেই আমরা যেহেতু মোবাইল দিয়ে করছি সম্পূর্ণ কাজটি, আপনারা সবসময় মোবাইল দিয়েও করতে পারবেন। হ্যাঁ, এই জায়গাটা আমরা লগ ইন আইডি দেবো আর নিচে আমরা পাসওয়ার্ড দেবো, যে আগের দিন যে রেজিস্ট্রেশন করেছিলাম সেই পাসওয়ার্ডটি দেবো। এখানে আমাদের এই ক্যাপচারটি আছে, এই ক্যাপচারটি আমাদের এটি এন্টার ক্যাপচার লেখা আছে, এখানে দেখে দেখে বসিয়ে দেবো এবং তার নিচে একটুর দিকে নামবো, নিয়ে লগ ইন অপশানটি দেখতে পাচ্ছেন, এই লগ ইন অপশানে ক্লিক করে দেবো। আমরা ক্লিক করে দেওয়ার পরেই আমাদের পরিবেশ পোর্টালে লগ ইনটি হয়ে যাবে। দেখুন আমাদের লগ ইন সাকসেসফুলি দেখিয়ে দিয়েছে, আমরা পরিবেশ পোর্টালে লগ ইন হয়ে গেলাম। আমাদের পরিবেশ পোর্টালে লগ ইন হওয়ার পরেই ইম্পর্টেন্স ডকুমেন্টস, এই জায়গাটা আপনার কিছু করতে হবে না, আই হ্যাভ ভিজিটেড দিস ডকুমেন্ট দিয়ে আপনার ক্লিক করে দেবো। আমরা যেহেতু এটা দেখুন ইন্টারফেসটা ঠিক এরকম আসবে, ঠিক আছে। আমাদের মোবাইল ভার্সন দিয়ে খুলেছি তাই আমাদের এরকম দেখাচ্ছে ইন্টারফেসটা। আমরা এটাকে ডেস্কটপ ভার্সন করে নেবো, তাহলে আমাদের সুবিধা হবে। ডেস্কটপ ভার্সন কী করে করতে হয় সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই কোনটা ক্লিক করবেন, করার পর আমরা নিচের দিকে নামবেন, এই ডেস্কটপ সাইটটি আমরা ক্লিক করে দেবো। এই ডেস্কটপ সাইটটা ক্লিক করে দেওয়ার পর আমাদের ইন্টারফেসটা ঠিক এরকম আসবে, দেখতে পাচ্ছেন। এখানে সমস্ত ডিটেলসটা দেখিয়ে দেবে, নাম, ঠিকানা, কার নামে সব কিছু দেখিয়ে দেবে। কেমন, আমরা এখানে অ্যাপ্রুভালে যাব। কেমন, আমরা এখানে নিচের দিকে নামবো, এই বাঁ দিকটা দেখতে পাচ্ছেন অনেকগুলো বুটিগুলো আছে। এখানে ক্লিক করার পর আমরা দেখতে পারবো প্রথমে মাই টাস্ক আছে, তারপর ইডিএস প্রপোজাল আছে, তারপর এডিএস প্রপোজাল আছে। তারপরে আমরা নিচের দিকে নামবো, অ্যাডিশনাল ডিমান্ডস আছে, তার নিচেই দেখবেন অ্যাপ্রুভালস বলে লেখা আছে। এই অ্যাপ্রুভালসে আমরা ক্লিক করে দেবো। অ্যাপ্রুভালসে ক্লিক করে দেওয়ার পর আমাদের নেক্সট পেজে চলে আসবে। এই বাঁ দিকটা দেখতে পাচ্ছেন আমাদের যার নামে আছে সেই নামটা দেখিয়ে দেবে। এবং আমরা এটার মোবাইল ভার্সন আছে, আবার আমরা এই কোনাটা যাব, তিনটে ডটে গিয়ে আমরা ডেস্কটপ ভার্সনটি করে নেবো। করে নেওয়ার পর এখানে দেখতে পারবেন ওকে আসবে, এখানে ওকে দিয়ে দেবেন। ওকে দেওয়ার পর দেখতে পারবেন আবার এই পেজটাতে এসে লগ ইনের অপশানটি এসছে। আমরা আবার এখানে লগ ইনটি করে দেবো, যে ইমেল আইডি দিয়ে আমরা খুলেছিলাম সেটি আবার এখানে দিতে হবে এবং পাসওয়ার্ড দিতে হবে। এখানে ক্যাপচারটি এখানে বসিয়ে আমরা লগ ইন করবো। চলুন তাহলে আমরা করে আসি লগ ইনটি। এখানে ইমেল আইডি অ্যান্ড পাসওয়ার্ড দেওয়ার পর আমরা লগ ইন বাটনে ক্লিক করে দেবো। লগ ইন বাটনে ক্লিক করে দেওয়ার পর আমাদের পরের পেজটা ঠিক এরকম আসবে। কেমন, দেখুন ইউ হ্যাভ এ সাকসেসফুল লগ ইন। এবার এখানে দেখতে পাচ্ছেন উপরে রাইস কমপ্লেন
হ্যাঁ, এখানে আছে মাই প্রপোজাল, এখানে আছে ড্যাশবোর্ড, তারপরে আছে অ্যাপ্রুভাল। এই অ্যাপ্রুভালটায় আমরা যাব, এই অ্যাপ্রুভালটায় আমরা যাব। চলুন তাহলে আমরা ক্লিক করে আসি অ্যাপ্রুভালে গিয়ে। এবং অ্যাপ্রুভালে ক্লিক করার পর আমাদের ঠিক এরকম ইন্টারফেস আসবে। দেখতে পাচ্ছেন সবার প্রথমে এরকম আসবে অ্যাপ্রুভালটা। সবার প্রথমে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই ফর নিউ প্রপোজাল, এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরেই আমরা দেখতে পাবো যে পরের পেজে চলে যাব। পরের পেজে চলে আসার পর আমরা একটু নিচের দিকে নামবো স্ক্রল ডাউন করে। এই উপর দিকে নেমে এই দেখুন এখানে এক্সোটিক লাইভ পিসেস লেখা আছে, হোয়েদার দ্য অ্যাপ্লিকেশন আন্ডার দ্য অ্যাডভাইসরি ফর এক্সোটিক লাইভ পিসেস, এই জায়গায় আমরা ক্লিক করব। তারপরে তিনটেতে আমরা ক্লিক করে দেবো, ডিক্লারেশন অফ স্টক, আর এখানে করবো ভলেন্টারি ডিক্লারেশন। এই তিনটেকে আমরা অন করে একটু নিচের দিকে নামবো। নিচের দিকে নেমে দেখতে পারবেন এখানে সমস্ত ডিটেলস, বেসিক ডিটেলসের মধ্যে লেখা থাকবে নাম আপনার, তারপরে লেখা থাকবে ইমেল আইডি, তারপরে আপনার যে দেওয়া ফোন নাম্বারটি আছে সেই ফোন নাম্বারটি দেখাবে। তার নিচে একটু নামবেন, নামার পর দেখাবে আপনার বাড়ির অ্যাড্রেস, যে অ্যাড্রেস আর কি করবেন রেজিস্ট্রেশন সেই অ্যাড্রেসটি এখানে দেখিয়ে দেবে। তার নিচে দেখাবে স্টেট অ্যান্ড ডিস্ট্রিক্ট, এই স্টেট অ্যান্ড ডিস্ট্রিক্টটি ভুল আসছে সবার, এখানে লাক্ষাদ্বীপ বলে আসছে, এখানে বালুরঘাট বলে আসছে, এইটিকে চেঞ্জ করতে হবে। এইটাকে চেঞ্জ করতে অনেক দিন টাইম লেগে গেছে, এবং এরকমভাবে চেঞ্জ করলে ওয়েস্ট বেঙ্গল অ্যান্ড ডিস্ট্রিক্ট 24 পরগনা চলে আসবে। এইটাকে কীভাবে করতে হবে, চেঞ্জ করতে হবে, আমি সেটাকে এবারে দেখাবো। এই ওয়েস্ট বেঙ্গল অ্যান্ড সাউথ 24 পরগনা আমার ডিস্ট্রিক্ট অ্যান্ড স্টেট, সেটা আমি দেখিয়েছি চেঞ্জ করে। এটি আমার করতে একটু টাইম লেগেছে। এবার কিভাবে এটি জিনিসটি করা যায় সেটি আমি দেখাবো, এবং এই জিনিসটি করার পরেই আপনারা লাইভ পিসেস অ্যাড করতে পারবেন এবং পাখি লাইসেন্স করতে পারবেন, যেটির জন্য এতদিন আমি করতে পারিনি। আমার ভিডিওটি শেয়ার করবেন, যে সমস্ত বন্ধুরা জানেন না তাদের জানাবার জন্য সুযোগ করে দেবেন, এবং সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। চলুন তাহলে আমরা হোম পেজে চলে আসি। হোম পেজে আবার চলে আসার পর আমরা বাঁদিকে আবার কিছু অপশান দেখব, এই অপশানে ক্লিক করে দেওয়ার পর আমরা আবারও অ্যাপ্রুভালসেই যাব। সেই অ্যাপ্রুভালসে আমরা ক্লিক করে দেওয়ার পর আমাদের পরের পেজটি নিয়ে আসবে। এই পরের পেজটি এসে আমাদের যেহেতু মোবাইল দিয়ে করছি আমরা ডেস্কটপ ভার্সনটি করে নেবো। এখানে ওকে করে দেবো। ওকে করে দেওয়ার পর আমাদের এরকম আবার লগ ইন করতে বলবে, লগ ইন পেজটি চলে আসবে। আমরা এখানে লগ ইনটি করবো না, আমাদের এখানে কমপ্লেন করতে হবে, যেই কারণে আমাদের স্টেট অ্যান্ড ডিস্ট্রিক্টটি ভুল এসছে বলে ওই বাঁদিকের কোনায় কমপ্লেন লেখা আছে, ওখানে আমরা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন একটু নিচের দিকে এখানে মোবাইল নাম্বার চাইছে, যেটা আপনার রেজিস্ট্রেশন করার সময় আপনি নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারটি দেবেন, ক্যাপচারটি বসাবার পর সেন্ড ওটিপি করবেন। সেন্ড ওটিপি করার পর আমরা একটু নিচের দিকে নেমে যাব, দেখবেন এখানে ওটিপি জায়গা আছে, এখানে ওটিপি হ্যাজ বিন সেন্ড। আমার মোবাইল নাম্বার ওটিপিটি চলে এসেছে দেখতে পাচ্ছেন উপরে। আমরা এই ওটিপিটা কপি করে এইখানে বসিয়ে দেবো। এখানে কপি করে নেওয়ার পর আমরা এখানে পেস্ট করব। পেস্ট করে আমরা ভ্যালিড ওটিপিতে ক্লিক করে দেবো। এই ভ্যালিড ওটিপিতে ক্লিক করে দেওয়ার পরেই আমাদের পরের পেজে নিয়ে আসবে। কেমন? পরের পেজে নিয়ে আসার পর আমাদের এখানে মেন কাজটি করতে হবে, যে এখানে স্টেট আপনারা দিবেন, এখানে ইউজার টাইপ দেবেন, এখানে ইস্যু টাইপ, তারপরে ইস্যু টাইপ আছে, ইস্যু টাইপ আপনারা যে ইমেল আইডি দিয়েছিলেন সেই ইমেল আইডিটি এখানে বসাবেন, যে ইমেল আইডিতে রেজিস্ট্রেশন করেছিলেন এখানে সেই নাম্বারটি থাকবে যে রেজিস্ট্রেশন সময় যেটা দিয়েছিলেন। এই নিচের দিকটা আপনাদেরকে আপলোড ডকুমেন্টসটা দিতে হবে। চলুন তাহলে আমরা ফিল আপটি করে আসি। ওপর দিকে উঠব, ওপর দিকে ওঠার পর আমরা এখানে স্টেটটি দেবো, আমাদের স্টেট যেহেতু ওয়েস্ট বেঙ্গল আমরা ওয়েস্ট বেঙ্গল ক্লিক করে দেবো। ইউজার টাইপ, তারপরে ইউজার টাইপে আমরা পিপি ইউজার এজেন্সিতে আমরা ক্লিক করে দেবো। এখানটাকে টিকমার্ক দিয়ে আমরা ক্লিক করে দেবো। তার নিচে দেখতে পারবে ইস্যু টাইপ, ইস্যু টাইপে আমরা নিচের দিকে নামবো, একটু নিচের দিকে নামবো, নেমে দেখবে প্রসেসিং ইস্যু অ্যাট অথরিটি, এটিকে আমরা টিকমার্ক দেবো। এর টিকমার্ক দিয়ে তার নিচে আমাদের ইমেল আইডিটা দিয়ে দেবো, তার নিচে আমাদের ফোন নাম্বারটি রয়েছে। এই ইমেল আইডিটা বসিয়ে দেওয়ার পর আমাদের এই জায়গাটা
আমাদের ফটো আপলোড করতে হবে। কীরকম ফটো সেটা আমি বলে দিচ্ছি। ডকুমেন্টসটা কী হবে, আপনারা একটা সাদা কাগজে প্রথমে লিখবেন যে 2D দিয়ে তারপর নিচে লিখে দেবেন পরিবেশ পোর্টাল, তার নিচে লিখে দেবেন কলকাতা, তার নিচে লিখে দেবেন স্যার দিয়ে তারপর লিখবেন যে আমার স্টেট ওয়েস্ট বেঙ্গল, আমার নাম এই, আমি এই ডিস্ট্রিক্টে থাকি, আমার ইমেল আইডিটা অবশ্যই দেবেন, আমার ইমেল আইডি এত, এবং আমার এই ডিস্ট্রিক্ট অ্যান্ড স্টেটটি ভুল আছে সেটি আমার স্টেটটি ঠিক করে দিন বলে আপনারা লিখে ডেট দিয়ে আপনারা সই করে দেবেন। নিচে যার নামে হবে এটি সে সই করে দেবে। তারপর আমরা নিচের দিকে নামবো, এইখানে আপলোড করে দেবো, মানে 2 MB সাইজ করে আমরা এখানে আপলোড করে দেবো। এই 2 MBটা কী করে করতে হয় সেটা আমি ভিডিও আমার প্রোফাইলে পেয়ে যাবেন, আপনারা ওটা দেখে দেখে আপনারা করতে পারবেন। কেমন, আমরা একটু নিচের দিকে নেমে দেখতে পারবেন এখানে সাবমিটের অপশন আছে, আমরা সাবমিট করে দেবো। এখানে একটা কথা বলে রাখি যে হাতে লিখলে অনেক সময় আমারটা ক্ষেত্রে কী হয়েছে, আমি অনেকবার হাতে লিখেছি, আমারটা ওরা ফোন করে আমাকে বলেছে যে আপনার হাতের লেখা বুঝতে পারছি না, আপনি ক্যাপিটালে লিখে দিন। আমি তারপর ক্যাপিটালে লিখে দিয়েছিলাম, তারাও বলছে, তারপরেও বলছে যে আমার হাতের লেখা বুঝতে পারছে না, আপনি একটা ওয়ার্ডে লিখে সেটিকে আমাদের কাছে পাঠান, নাম লিখে এবং সব কিছু বৃত্তান্ত লিখে। আমি কিভাবে পাঠিয়েছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি, সেটি দেখুন। খুব ভালো সহজ পদ্ধতিভাবে আমরা করেছি, মোবাইল দিয়েই করেছি, আমরা কোনো সাইবার ক্যাফে যাইনি। চলুন তাহলে আমরা দেখাই কিভাবে আমরা করেছি আমি, সেটি দেখুন। আমরা সবার প্রথমে মাইক্রোসফট ওয়ার্ডটি আমরা ডাউনলোড করে নিয়েছি এবং এই ওয়ার্ডের মধ্যে আমরা টাইপিং করেছি। দেখুন আমরা এরকমভাবে টাইপিং করেছি, এরকমভাবে চিঠি লিখেছি, লিখে আমরা স্ক্রিনশট নিয়েছি 2 MB বানিয়ে আমরা ওখানে আপলোড করে দিয়েছিলাম। ঠিক আছে, এরকমভাবে আপলোড করতে হয়। এবং এখানে আপলোড করে দেওয়ার পর আমরা এই নিচের দিকে একটু নামলেই আমরা দেখতে পারবো আমাদের সাবমিট অপশনটা, সাবমিট ইস্যু, এখানে ক্লিক করে দেবেন। আপনারা দেখি সাবমিটটি হয়ে গেছে। সাবমিট হয়ে যাওয়ার পরে এখানে একটা কমপ্লেন একটা নাম্বার দিয়ে দেবে, এই নাম্বারটি আপনি রেখে দেবেন বা স্ক্রিনশট করে রেখে দেবেন, পরবর্তীকালে লাগবে। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি সবাইকে দেখার জন্য শেয়ার করবেন। এবং নেক্সট যে 3 নম্বর পার্টটি আসবে সেই পার্টটিতে কিভাবে লাইভ পিসেস অ্যাড করতে হয় সেটি দেখাবো এবং সেটির লাইসেন্স কী করে করতে হয় সেই জিনিসটা আমি দেখিয়ে দেবো। তাহলে আমরা আজকে এখানেই আপাতত শেষ করলাম পার্ট 2। আমরা তারপর এটি সাবমিট করে দেওয়ার পর আমরা কিছুদিন পর আমরা 2 দিন বা 1 দিন বাদ দিয়ে আমরা আবার সেম প্রসেসে আসবো, অ্যাপ্রুভালসে আসবো। অ্যাপ্রুভালসে এসে আমরা এখানে এই জায়গাটা এসে অ্যাপ্রুভালসে এসে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর আবার সে লগ ইন করবো, অ্যাপ্লাই নিউ প্রপোজালে ক্লিক করব। আমরা তার নিচে আসবো, আসার পর আমরা চেক করব যে জিনিসটি চেঞ্জ হয়েছে নাকি। আমরা এই লাইভ পিসিসে 3টে অন করে দেবো। করে দেওয়ার পর আমরা নিচের দিকে নামবো, নিচের দিকে নামার পর আমরা দেখতে পারবো আমাদের ডিটেলসগুলো, এগুলো আমরা স্কিপ করে যাব। তার নিচে দেখবেন যে আপনাদের স্টেট অ্যান্ড ডিস্ট্রিক্ট দেখবেন পাল্টে গিয়েছে। তারপরে আমরা লাইভ পিসেস অ্যাড করতে পারবো। এর পরের ভিডিওটি আমরা লাইভ পিসেস কী করে অ্যাড করতে হয় এবং তার কাগজ কী করে বের করে রাখতে হয় সেটি আমরা দেখিয়ে দেবো।